কেমন আছো? তো আমি ভালো আছি, সুস্থ আছি, নিশ্চয়ই তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে অন্য রকমের ভিডিও, এটা হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও। তো আমাকে কমেন্টসে বলেছিল যে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে, এটা হচ্ছে হেঁচি দেওয়ার ভিডিও। তো যে কমেন্টটা পাঠিয়েছে আমি তাকে চিনি না, হয়তো সে আমার ভিডিও দেখে। তো এতদিন আমি করতে পারিনি কারণ আমার শরীরটা বেশি ভালো ছিল না, ওই জন্য আমি ভিডিওতে মানে চ্যালেঞ্জটা নিতে পারিনি। তো আজ ভাবলাম চ্যালেঞ্জটা নিয়েই ফেলি, জানি না কতটা পারবো। তো তোমরা দেখতে থাকো, এটা হচ্ছে হেঁচি দেওয়ার ভিডিও। তো আমার লাগছে একটা তাওয়াল আর লাগবে ঝাঁটার কাঠি। তো আমি দুটোই নিয়ে এসেছি, কোনটা লাগে আমি জানি না, তো যেটা দিয়ে হয় সেটা দিয়ে আমি করব। তো এই যে কটন বার নিয়ে এসেছি। তো আমি প্রথমে ঝাঁটার কাঠি দিয়ে দিয়ে চেষ্টা করব কতটা করতে পারি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো শুরু করছি। আমি আগে কখনো এই চ্যালেঞ্জটা করিনি, তো এই ফার্স্ট। তো একটা হলো, দুটো, এই দুটো, তো দেখতে পাচ্ছ চোখ মুখ ফুলে মানে আমার কি অবস্থা, আর নাক দিয়ে জল বেরিয়ে গেছে। তো ভিডিওটি আর বেশি বড় করতে পারছি না, কারণ আমার তো আগে থেকেই নাকে, গলায় আর বুকে প্রবলেম আছে। এই জন্য ভিডিওটা আমার পক্ষে অনেক কষ্টের হয়ে যাচ্ছে। তো আমার মতন যাদের এরকমের সমস্যা আছে, তো তাদেরকে উদ্দেশ্য করে বলছি, ভিডিওটি অনেক টাফের ব্যাপার আর অনেক কষ্টের। যাদের কাছে এরকমের সমস্যা হয় না তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যাদের আমার মতন এরকম প্রবলেম আছে তো তাদেরকে বলছি তোমরা ভিডিওটি চ্যালেঞ্জটা নিও না। কারণ আমার এই চ্যালেঞ্জটা নিতে গিয়ে আমার মানে নাক দিয়ে রক্ত বেরিয়ে গেছে। তো আমি ভেবেছি যে চ্যালেঞ্জটা দিয়েছে তাহলে নিই, দেখি করতে পারে কি না, কিন্তু আমি করতে আর পারছি না। ভিডিওটি এই পর্যন্ত অ্যাড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যালেঞ্জ ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাবে। তো বাই বাই।